আসসালামু আলাইকুম। হ্যাঁ এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অনলাইন টিকিট ম্যানেজমেন্ট সিস্টেমটা আসলে এর আগে যেটা ছিল বাংলাদেশ রেলওয়ের সিএনএস বিডির যে চুক্তিবদ্ধ ছিল বাংলাদেশ রেলওয়ের সাথে, সেই চুক্তিবদ্ধটা বন্ধ হয়ে যাওয়ার কারণে আমাদের আহ, আগের যে যত ডাটাবেজ ছিল, যত অ্যাকাউন্ট ছিল, আমাদের সবগুলো কিন্তু ডিস্ট্রয় হয়ে গেছে বিকজ অফ ওই রেলওয়ের সাথে ওই সিএনএসবিডির চুক্তিটা নষ্ট হয়ে যাওয়ার কারণে ওদের ডাটাবেসটার সাথে আমাদের আর কোনো কানেক্ট হচ্ছে না। সো আগের যে ইউজার আইডি পাসওয়ার্ড যাই করেছি আমরা, আপনারা যারা যেটাই করে থাকেন সব কিছুই বাদ। এখন বাংলাদেশ রেলওয়ে নতুন একটা কোম্পানির সাথে চুক্তি হয়েছে, সেটা হলো সহজ। তো এই সহজে আমাদের নতুন করে আবার অ্যাকাউন্ট খুলতে হবে, ইউজার ক্রিয়েট করতে হবে, দেন ওই ইউজারের মাধ্যমে আমাদের আবারও অনলাইনে আমরা সহজেই টিকিট ক্রয় করতে পারবো, এবং টিকিট ক্রয় করার পরে যদি আমরা টিকিট ফেরত দিতে চাই সেই সিস্টেমটাও এখানে আছে। সো দেরি না করে আপনাদের দেখাই, আপনারা জাস্ট eticket.railway.gov.bd এটা গুগল ইউআরএল বারে যে আপনি জাস্ট লিখবেন, আমি এই লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। এটা দেওয়ার পরে আপনাকে এই ইন্টারফেসটা দিবে। তো এই ইন্টারফেসে দেখেন আমাদের কিছু মেনু আছে, হোম মেনু, লগ ইন মেনু, রেজিস্টার, ভেরিফাই টিকিট অ্যান্ড কন্ট্যাক্টস। সো আপনি যদি আগে থেকে ইউজার ক্রিয়েট করে থাকেন সেক্ষেত্রে আপনার এখানে জাস্ট আপনি এই যে লগ ইন অপশানে যে আপনি পারচেস করতে পারবেন। সো যেহেতু আমাদের আগে যেটা করা ছিল সেটা সিএনএসবিডিতে, আমাদের এই যে আমাদের সহজ যে নতুন প্ল্যাটফর্মটা আসছে, এখানে আমাদের ইউজার ক্রিয়েট নাই। সো আমাদের ইউজার ক্রিয়েট করতে হবে। রেজিস্টারে গেলাম আমরা। তো যাওয়ার পরে দেখেন আপনাকে আর একটা ইন্টারফেস দিবে যেখানে আপনার কিছু ইনফরমেশন চাইবে। তো এই ইনফরমেশনগুলো আপনাকে ফিল আপ করতে হবে। ফার্স্টে আপনি সে এক্সাম্পল ফার্স্ট নেমটা আপনাকে প্রোভাইড করতে হবে। তো ফার্স্ট নেমটা যদি আপনি প্রোভাইড করেন, সে আচ্ছা, তো আপনাকে ফার্স্টে আপনার ফার্স্ট নেমটা প্রোভাইড করতে হবে, ফুল নেমটা। দেন আপনাকে একটা মেইল দিতে হবে, মেইল অ্যাড্রেস। সো আমরা মেইল অ্যাড্রেসটা দেই। ওকে, নো প্রবলেম, আমরা মেইল অ্যাড্রেসটা দিই। ওকে, দেন আপনাকে একটা মোবাইল নাম্বার ইনশিওর করতে হবে। আমি একটা মোবাইল নাম্বার দিলাম। দেন আপনাকে উক্ত নাম্বারটা আবারও দিতে হবে। ওকে, দেন আপনাকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডের ক্যাটাগরিটা আপনাকে একটু বলি। পাসওয়ার্ডটা আপনারা অবশ্যই স্ট্রং দেওয়ার চেষ্টা করবেন। একটা বড় আপনাকে একটা একটা বা ইয়ার রাখতে হবে, একটা নাম্বার মিনিমাম একটা অ্যালফাবেট রাখতে হবে, দেন একটা নাম্বার রাখতে হবে, দেন আপনি যদি আরও স্ট্রং করতে চান দেন একটা স্পেশাল ক্যারেক্টার, দ্যাটস মিন হ্যাঁ আপনার হ্যাশ দিতে পারেন, ডট, তারপর হচ্ছে ডলার চিহ্ন দিতে পারেন, পার্সেন্টেজ দিতে পারেন, @ দিতে পারেন। তো যে কোনো কিছু আপনি দিতে পারেন। সো পাসওয়ার্ডটা আমি দিচ্ছি আমার। দেন আপনাকে আবার সেই পাসওয়ার্ডটা কনফার্ম করতে হবে। ওকে, দেন এখানে আইডেন্টিফিকেশন টাইপ, আপনি কোন ধরনের আইডেন্টিফিকেশন দিতে চান। সে আমি যদি এনআইডি দিই তাহলে আপনাকে এখানে এনআইডির ইয়াটা নাম্বারটা বসাইতে হবে। আপনি যদি বার্থ সার্টিফিকেট দেন এখানে দিতে পারেন। সো এটা আসলে আগে ছিল না, আগে এনআইডি ছিল। সো বার্থ সার্টিফিকেটটা দেওয়ার জন্য যাদের এনআইডি নাই তারাও এখন অ্যাকাউন্ট খুলতে পারবে, এখানে রেজিস্ট্রেশন করতে পারবে। সো আমি আমার এনআইডিটা ইনশিওর করলাম। দেন পোস্টাল কোড, আপনার পোস্ট অফিসের যে কোডটা আপনি সেটা দিবেন। দেন অ্যাড্রেস, আপনি আপনার অ্যাড্রেসটা দিয়ে দিতে পারেন।
অ্যাড্রেস দেওয়ার পরে এখানে একটা কোড আসবে আপনার নাম্বারে, আপনি যে নাম্বারটা দিয়েছিলেন নাম্বারও একটা কোড আসবে এবং আপনার মেইলেও একটা কোড আসবে। আমরা একটু কোডটা বসাই। আচ্ছা, তো আমাদের নাম্বারে কোড আসার আগে আমাদের মেইলে চলে আসছে, সো মেইল থেকে আমরা প্রোভাইড করতেছি 8693। ওকে, দেন কন্টিনিউ। ওকে, দেখেন কন্টিনিউ করার পর আমার কাছে এখানে আরেকটা জিনিস অপশন আসছে, এই যে আমার এখানে কিন্তু আমার নামটা চলে আসছে, খেয়াল করছেন? এটা কিন্তু আগে ছিল না। সো আমি এখন আমার আমার অ্যাকাউন্টে ঢুকে আছি। সো এখন কি করতে হবে, এখানে যেটা আছে যে আপনার পারচেস করতে হবে। সো আপনি যদি আগে পারচেস করে থাকেন দেন পারচেস হিস্টোরিতে থাকবে, বাট আমরা তো পারচেস করি নাই। সে আমার একটা জাস্ট দেখাই, সে আমরা ঢাকা থেকে আমরা খুলনা যাব। সো আমাদের এখানে ডেটটা ইনশিওর করতে হবে, ডেটসে আমরা দিলাম 16 তারিখ। তো এখানে ক্লাসটা দিতে হবে, আপনি কোন ক্লাসে যাইতে চান, এসি বিজনেস, এসি শোভন, সিনিকদা, তো যে কোনো একটা। আমি সে শোভন চেয়ার দিলাম। শোভন চেয়ার দেওয়ার পরে ফাইন টিকিটে প্রেস করতে হবে। দেন আপনার লোডিং হওয়ার পরে আপনাকে দেখেন আপনাকে সাজেস্ট করতেছে সুন্দরবন এক্সপ্রেস 8:15-তে সিট অ্যাভেলেবেল। এই জিনিসটা খুবই ভালো লাগছে। আগেরটাই কিন্তু আপনার এই অপশনটা ছিল না। তো দেখেন এখানে কিন্তু আমাকে বলে দিচ্ছে যে আমার আর কয়টা সিট আছে। এই সুন্দরবন এক্সপ্রেসে আমি যদি টিকিট কাটতে চাই আমার অ্যামাউন্টটা বলে দিচ্ছে এবং আমাকে কয়টা সিট আছে এটা বলে দিচ্ছে। সেম সিমিলার আমার রাতে আর একটা ট্রেন আছে চিত্রা এক্সপ্রেস, যেটা সন্ধ্যা 7টায়, যেটা কিনা 82টা সিট আমার অ্যাভেলেবেল আছে। সো এটা সত্যিই খুবই ভালো একটা দিক আমি বলবো বর্তমান প্ল্যাটফর্ম সহজ প্ল্যাটফর্মের, ই টিকিট প্ল্যাটফর্মের যে সহজ কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ যে এই অপশনটা রাখার জন্য। অ্যাভেলেবেল সিট সহজেই দেখা যাবে। সো মানুষ যখন এই অ্যাভেলেবেল সিটটা দেখবে তখন কিন্তু তার কাটার আগ্রহটা বা যদি কম থাকে তাহলে দ্রুত কেটে ফেলবে, যদি অনেক বেশি থাকে তাহলে ওকে রিল্যাক্স মোডে কাটবে সে। সো আমি মনে করি দ্যাটস গুড অ্যাডভান্টেজ ফর দিস ওয়েবসাইট। দেন আপনি সে এখানে ভিউ সিটে যদি যান, আপনি দেখতে চান যে কি সিট আছে। সো একটা জিনিস খেয়াল করেন, এখানে যে এই যে বক্সটা সাদা, দ্যাটস মিন অ্যাভেলেবেল সিট থাকলে এটা সাদা, যদি বুক হয়ে যায় তাহলে এটা, আর যদি আপনি যদি সিলেক্ট করেন তখন সবুজ হবে। সো দেখেন উমো নম্বর বগিতে আমাদের সবগুলোই বুক। সো এখানে কিন্তু বগি সিলেক্টের অপশান আছে। সো আমি CHA নম্বর বগি যদি সিলেক্ট করি দেন আমার সেম সব বুক হয়ে আছে দেখাচ্ছে। দেন আমি SCH তে গেলাম, তেও বুক। আচ্ছা, বুরগুজ্জ এই দেখেন পার্থক্যটা দেখেন, এইগুলা কিন্তু বুক, একটু শেড কালারের যেটা সেগুলো বুক। এই দেখেন হোয়াইট যেগুলো সিটগুলো হোয়াইট আছে, এই দেখেন এখানে 4টা আছে। আপনি কিন্তু এই যে লাইনে 3টা আছে সেই 3টার মধ্যে আপনি জানলা উইন্ডো, এটা সেন্টার, এটা মিডিল। সো আপনি এটা কাটতে যে কোনো একটা কাটতে পারেন। সো এই যে প্রসিডিউরটা। তো আমরা আরেকটা দেখি ঝ বগিতে দেখি। তো ঝ বগিতে দেখেন, খেয়াল করেন, লুক এই দেখেন সব ফাঁকা, এই এতগুলো ফাঁকা, উপরেগুলো কিন্তু সব বুক হয়ে গেছে। আবার এই দুইটা ফাঁকা, মানে হোয়াইট শেড যেগুলো সেগুলো, আর একটু ডার্ক শেড যেগুলো এগুলা অলমোস্ট বুক। সো আমরা যদি নিও নাম্বারটা দেখি, নিওতে আরও বেশি ফাঁকা, ঠিক আছে। সো আপনার ইচ্ছা আপনি কোন বগিতে কাটবেন। সে আমরা নিওতেই আসি, আমরা যদি নিওর যে কোনো একটা উইন্ডো কাটি লেফট সাইডে 96 নাম্বার সিট নাম্বারও বলে দিচ্ছে, 96 নাম্বার সিট আমি যদি সিলেক্ট করি, দেন দেখেন সিলেক্ট করলে আমার গ্রিন কালার চলে আসতেছে। দেন দেখেন এখানে একটা অপশান আছে কন্টিনিউ পারচেস। কন্টিনিউ পারচেসে যদি আপনি যাওয়ার পরে আপনাকে এখানে প্যাসেঞ্জার ডিটেলস বলে দিচ্ছে, প্যাসেঞ্জারের ইনফরমেশন আপনাকে এখানে কিন্তু আপনি চাইল্ড সিলেক্ট করতে পারবেন। তো প্যাসেঞ্জার, দেন এখানে জার্নি ডিটেলস আছে, কোথায় কয়টার সময় কি গাড়িতে যাবেন, কোন সিট, ইচ অ্যান্ড এভরিথিং। দেন আপনাকে যেটা করতে হবে, এই যে এইখানে আসার পরে দেখেন 2টা ওয়ে আছে, একটা ছিল মোবাইল ব্যাংকিং,
মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে অনলি ফর বর্তমান বিকাশ রাখছে তারা, আশা করি নগদ এবং রকেট ইনক্লুড করবে। আপাতত শুধু এটাই অনলি ফর বিকাশ আছে। আর ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের মধ্যে যদি আপনি ক্লিক করেন, এখানে সম্ভবত নেক্সাস পে বা অন্যান্য ডেবিট কার্ড অ্যাড করছে, আই এম নট শিওর, আমি কাটি নাই। সো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এবার পর আপনি বিকাশে যাইতে পারেন। আর এই ই পেমেন্ট সিস্টেমটা অ্যাজ ইউজুয়াল আগেরগুলোর মতোই। আপনি যদি বিকাশে ক্লিক করেন, দেন আপনাকে বিকাশের একটা মেসেজ বক্স আসবে, ওইখানে নাম্বার লিখবেন, দেন আপনার ওটিপি যাবে, দেন ওটিপিটা বসানোর পরে দেন আপনি ইয়া করবেন, দেন ওটিপি বসানোর পরে দেন আপনি পাসওয়ার্ড দিবেন, দেন আপনাকে এখানে টিকিট চলে আসবে, বা আপনার নির্ধারিত জিমেইল আপনার টিকিটটা চলে আসবে। সো মেন প্রসিডিউর এটাই। আর আর যদি কোনো কারো কোয়ারি থাকে আপনি কমেন্ট বক্সে জানাইতে পারেন। আর যেহেতু আমি পারচেস করব না এখন কোনো, এই জন্য আপনাকে আমি পেমেন্ট গেটওয়েটা, পেমেন্ট অপশনটা আমি দেখাইতে পারলাম না, এই জন্য সরি, আন্তরিকভাবে দুঃখিত। বাট পেমেন্ট গেটওয়ে আমি আশা করি সবাই পারবেন। সো ধন্যবাদ সবাইকে।